বাংলার প্রকৃতি ঋতুভেদে রূপ বদলায়। আর সেই রূপের মাধুর্য বাড়িয়ে দেয় পথের ধারা ফুটে থাকা হাজারো বনফুল। গ্রাম বাংলার মেঠো পথের ধারে কিংবা বাড়ির সীমানায় যে ফুলটি আমাদের চোখে সবচেয়ে বেশি পড়ে সেটি হল ঢোলকলমি। একসময় একে জংলি উদ্ভিদ মনে করা হলেও এর মোহনীয় রূপ আর অদম্য প্রাণশক্তি একে বাংলার প্রকৃতির এক অবিচ্ছেদ্য অংশে পরিণত করেছে। এর ইংরেজি নাম পিঙ্ক মর্নিং গ্লোরি বা পুশ মর্নিং গ্লোরি। ঢোলকলমি ফুল দেখতে অনেকটা মাইক বা ফানেলের মতো। এর আকার বেশ বড় এবং আকর্ষণীয়। সাধারণত হালকা বেগুনি এবং সাদা রঙের এক চমৎকার সংমিশ্রণ দেখা যায় এর পাপড়িতে। এটি লতা জাতীয় উদ্ভিদ হলেও সাধারণ কলমির চেয়ে কিছুটা শক্ত এবং ঝোপালো প্রকৃতির হয়। এর কাণ্ড দিয়ে কাগজ তৈরি করা হয়। সবুজ পাতার গাছটি 6 থেকে 10 ইঞ্চি লম্বা হয়ে থাকে। তখন ঝোপের সবুজ পাতার আড়ালে থোকায় থোকায় ফুটে থাকা বেগুনি ফুলগুলো এক অপরূপ দৃশ্যের অবতারণা করে। সৌন্দর্য সৃষ্টিকারী ফুল বড়ই আকর্ষণীয়। এই ফুল মূলত রৌদ্রোজ্জ্বল পথের ধার বা অপেক্ষাকৃত শুকনো স্থানে বেড়ে ওঠে। সারা বছরই ঢোলকলমির ফুল ফুটে, তবে বর্ষার শেষে শরৎ থেকে শীতে ঢোলকলমি ফুল বেশি দেখা যায়। এই গাছে প্রাণশক্তি অফুরান। কোনো বিশেষ যত্ন ছাড়াই এটি বছরের পর বছর টিকে থাকতে পারে। ফুলে মধুর জন্য কালো ভোমরা আসে। এ গাছের অন্যতম বৈশিষ্ট্য হল অল্প কিছুদিনের মধ্যেই ঘন ঝাড়ে পরিণত হয়, জমির ক্ষয়রোধ করে ও সুন্দর ফুল দেয়। গ্রামের মানুষ প্রাকৃতিকভাবে বাড়ির চারপাশ বা ফসলের মাঠের বেড়া তৈরি করতে এই গাছ ব্যবহার করেন। অনেকে আবার জ্বালানি হিসাবেও ব্যবহার করে। প্রাচীনকাল থেকেই ঢোলকলমির ঔষধি গুরুত্ব স্বীকৃত। জ্বর নিবারণে এর পাতার রস কার্যকর। এছাড়াও কৃমি, কুষ্ঠ ও সেতির মতো জটিল সমস্যা নিরসনে এর ফুল ও পাতার রস ব্যবহার করা হয়। আমাদের দেশে ঢোলকলমি অত্যন্ত সহজলভ্য বলে অনেক সময় এর সৌন্দর্য আড়ালে পড়ে যায়। কিন্তু পথের ধারের এই অবহেলিত বনফুলটি বাংলার আসল অভিজাত্য। প্রকৃতি প্রেমীদের কাছে এর মায়াবী বেগুনি আভা সবসময় এক বিশেষ ভালো লাগার নাম। তাই অবহেলা অযত্নে পড়ে থাকা এই বনফুলকে যত্নের মাধ্যমে বাঁচিয়ে রাখতে হবে। তবেই সকলে প্রকৃতির অপার সৌন্দর্যে মুগ্ধ হবে এবং বাংলার প্রকৃতি ফিরে পাবে তার হারানো অভিজাত্য। প্রিয় দর্শক, আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে প্রকৃতি কথার সাথেই থাকুন।